আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু খুবই হ্যাপি এই মুহূর্তে, কারণ আমি কিন্তু মাত্র হ্যাঁ স্বামী ভাই, কত টাকায়? 4816 টাকা দিয়ে আপনি ওয়াশিং মেশিন কিনেছেন। 4816 টাকায় আমি কিন্তু ওয়াশিং মেশিন কিনেছি। আর ওয়াশিং মেশিনটা স্যামসাং একটু এর 7 দেখে, কেজি ওয়াশিং মেশিন এটা। স্যামসাং এর 7 কেজি ওয়াশিং মেশিন কিনেছি। ভাবলাম আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার না করলে কিভাবে হয়। তো আমি ওনাদের ওয়াশিং মেশিন তো নিয়েছি, পাশাপাশি হিউজ পরিমাণে কিন্তু গিফট পেয়েছি। ভাই গিফট গুলো কি কি পাইলাম? গিফট গিফট হচ্ছিল এটার সাথে আপনি একটা ব্লেন্ডার গিফট পেয়েছেন। এছাড়াও কিন্তু আমাদের অন্যান্য আচ্ছা ওয়াশিং মেশিন আছে। আচ্ছা, কাস্টমার ওয়াশিং মেশিন কিনলে ব্লেন্ডার পেতে পারে, অথবা হচ্ছে মোবাইল ফোন পেতে পারে, অথবা ট্যাব পেতে পারে। মানে হিউজ পরিমাণের অফার চলতেছে জি আপনাদের ঈদ উপলক্ষে। জি। তো যারা কিনা চিন্তা করতেছেন ওয়াশিং মেশিন কিনবেন আমার মতো, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। ভাই লোকেশনটা যদি বলে দিতেন। আমাদের লোকেশন হচ্ছে হলো বসুন্ধরা সিটি লেভেল 6 ব্লক ডি, শপ নাম্বার হচ্ছে 106 থেকে 109। ওকে, আমি একটু ঘুরে দেখাই আপনাদের যে কি কি আছে। জি, জি ভাই, কালেকশন গুলো একটু দেখান। এটা হচ্ছে হলো আমাদের 9 কেজি ওয়াশিং মেশিন আচ্ছা, টপ লোডার। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি ওয়াশিং মেশিন। ওকে। এগুলো কিন্তু অনেক কাস্টমার চিন্তা করে যে ওয়াশিং মেশিন চালালে হয়তো বা অনেক টাকা বিদ্যুৎ বিল চলে আসে। হ্যাঁ হ্যাঁ, আসলে ইনভার্টার টেকনোলজি থাকার কারণে এগুলো কিন্তু হচ্ছে বিদ্যুৎ বিল অনেক কম, মাস শেষে মাত্র 40 থেকে 50 টাকা বিদ্যুৎ বিল আসে। মাত্র আমার 40 থেকে 50 টাকা 50 দিতে হবে? বিদ্যুৎ বিল আসে। ওয়াও, আসলে খুবই এটা সুবিধা হচ্ছে হয়ে গেল 9 কেজি আমাদের ওয়াশিং জন্য। মেশিন। এরপরও ওকে, যারা নাকি হচ্ছে আরেকটু বড় নিতে চান তাদের জন্য হচ্ছে যে 10 কেজি ওয়াশিং মেশিন। আচ্ছা, এটাও ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। ওকে। আর এই ওয়াশিং মেশিন গুলোর সাথে কিন্তু হচ্ছে যেমন 9 কেজি বা 10 কেজি কাস্টমার যারা নাকি কিনবেন, তারা কিন্তু হচ্ছে 20 বছরের হচ্ছে কম্প্রেসার মোটরের ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, 20 বছরের। হ্যাঁ, 1 বছর ওকে, হচ্ছে পার্টস, 1 বছর হচ্ছে ফ্রি হোম সার্ভিস। আচ্ছা। পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণে গিফট পাচ্ছে। হ্যাঁ, তা তো অবশ্যই, gift তো পারচেস থাকবেই। করলে গিফট পাচ্ছে। আপনাদের তো অনেক অনেক পারচেজ কালেকশন, করলেই হয়তো বা সবগুলোর সাথে কি অফার থাকছে ঈদ উপলক্ষে? আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের সাথে অফার থাকতেছে। কিছুটার সাথে হচ্ছে যেমন ট্যাব আছে, তারপর ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, তারপর হচ্ছে টিভির সাথে টিভি আছে। ওয়াও, টিভির সাথে টিভি। তো ভাইয়াদের লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটি। মানে আমি বসুন্ধরা আমি সিটি ডেসক্রিপশনে দেওয়া আছে, লেভেল আপনারা চেক 6, করে নিতে পারেন। বসুন্ধরা সিটি লেভেল 6 ব্লক ডি, শপ নাম্বার 106 থেকে 109, স্যামসাং স্মার্ট প্লাজা, হোলসেল ইলেকট্রনিক্স। ওকে। আর ভিউয়ার্স, আমি কিন্তু আসলে ওয়াশিং মেশিনটা নিয়েছি। ওয়াশিং মেশিনটা কিভাবে নিয়েছি আমি বলে দিই, আপনারাও কিন্তু এই সিস্টেমে নিতে পারেন। ভাইয়া কি সিস্টেমে নিয়েছি একটু বলে ওয়াশিং দেন। মেশিনটা ভাইয়ের একটা ব্যাংকের ক্রেডিট কার্ড ছিলেন, তো ওই ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আমরা হচ্ছে 6 মাসের ইএমআই করে দিয়েছি। তো আচ্ছা, ওনার প্রতি মাসে কিস্তি আসতে হলো মাত্র 4816 টাকা। 4816 টাকা। তো আমি কিন্তু প্রতি মাসে কিস্তি কিন্তু মাত্র 4816 টাকা। ভাই কোনো আপনাদের এখান থেকে ইএমআই সিস্টেম করলে কোনো পার্সেন্টেজ দিতে হবে কিনা? না, এটা 0% ইন্টারেস্টের রেটে হচ্ছে ইএমআই পেয়ে যাচ্ছেন কাস্টমার। এটা হচ্ছে 6 মাস থেকে 12 মাস পর্যন্ত আছে আর কি। ওয়াও। তো যেটা মানে প্রত্যেকটা প্রোডাক্টেই। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আসলে কিছুটাতে 6 মাসও আছে, কিছুটাতে আচ্ছা, 9 মাসও আছে, কিন্তু 12 মাসও আছে। ওকে। তা আমি কিন্তু আসলে ডিজিটাল কিস্তি যেটাকে বলে ইএমআই সিস্টেম করে নিয়েছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন। আর নাম্বার কিন্তু শো হচ্ছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ঢাকা বাইরে তো নেওয়া যাবে? হ্যাঁ, ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাস্টমার নিতে পারবেন। ওকে। তো আমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু খুব কম প্রাইসের মধ্যে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট পাচ্ছেন।